অবশেষে কাজের বুয়ার অত্যাচারে ওয়াশিং মেশিনটা কিনতেই হলো। কাল বিকেলে এসে মেশিনটা দিয়ে গেছে। তো ওরা শোরুম থেকেই মানুষ পাঠাবে, মানে ইলেকট্রিশিয়ান পাঠাবে এটা সেট করে দেওয়ার জন্য। তো আমি এখন ইলেকট্রিশিয়ান ওনাদের জন্য অপেক্ষা করছি, মেবি তাড়াতাড়ি চলে আসবে। তো যেহেতু আমার আগে এটা পয়েন্ট ছিল না ওয়াশিং মেশিনের, সেটা ওনারা চেক করে একটা পয়েন্ট খুঁজে পেয়েছে। তো আমার দেয়ালে 12টা বাজিয়ে একটু সেখানে সেট করে দেওয়ার চেষ্টা করছি। এই যে এখন সেট হয়ে গেছে আমার ওয়াশিং মেশিন, আমি এখন কাপড় কাচবো। তো প্রথমেই আমি ভাবলাম যে কমফোর্টার একটা ধুয়ে ফেলি, অনেক বেশি ময়লা হয়ে গেছে। তো এটা দিয়েই আমি উদ্বোধন করার চেষ্টা করছি। প্রথমে ওয়াশিং মেশিনের ভিতর দিয়ে দিলাম আমি এখানে 3-4 চামচ দেওয়া আমার উচিত ছিল, যেহেতু এটা একটা কমফোর্টারের জন্য 4-5 চামচ তো দেওয়া যায়, বাট আমি এমনই কিপটা প্রথম দফাতেই আমি 1.5 চামচ দিয়ে কমফোর্টার ধোয়া শুরু করেছি। বাট এটা আমার ঠিক হয়নি, অ্যাটলিস্ট 4 চামচ দেওয়া উচিত ছিল। তো এখানে দেখা যাচ্ছে 3টা ছোট ছোট হোল। এই হোলটাতে আমি ফ্যাব্রিকের জন্য যে হোয়াইটনার বা ফ্যাব্রিক ফ্রেগ্রেন্সের জন্য যে লিকুইডগুলো দেওয়া হয় সেগুলো দেওয়ার জন্যই মেবি এই 3টা হোল রেখেছে। তো আমি এখানে ফ্যাব্রিক হোয়াইটনার উইথ ফ্রেগ্রেন্স একটা লিকুইড দিয়ে দিলাম। এখানে সব ধরনের অপশনই দেওয়া আছে, ফাজি, তারপর কুইক, ডেলিকেট, ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেটে আমি না দিয়ে ডেলিকেটে দিলাম, যেহেতু কমফোর্টার ব্ল্যাঙ্কেটের মতো এত ভারী হবে না। সো ওখান থেকে মেশিন থেকেই অটোমেটিক সেটার টাইম ফিক্স করে দেওয়া হয়েছে, এবং আমি জাস্ট ওয়াটার লেভেলটা ফিক্স করে দিলাম, 3-তে দিলাম। আর বাদ বাকি সব যেহেতু অটো মেশিন, সেই ফিক্স করে নিয়েছে যে কত সময় লাগবে। আর আমি ডেলিকেটে দিয়ে দিয়েছি 35 মিনিটস উইথ 3 লেভেল অফ ওয়াটার। সো কাপড় একটু কাঁচা হয়ে গেছে, পানিও ছেড়ে ফেলেছে। এখন এটা জাস্ট ওয়াশ রেঞ্জের পরে যে স্পিনিংটা হচ্ছে। তো স্পিনিং হওয়ার পরে আসলে অলমোস্ট কাপড় শুকিয়েই যায়। তো আমার ব্ল্যাঙ্কেটটা এখন ধোয়া হয়ে গেছে, দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে দেখুন। আই এম সো স্যাটিসফাইড উইথ ওয়াশিং মেশিন। আর এটা আসলে সময় বাঁচায় যেমন তেমন বুয়াদের হাত থেকেও আমাদের রক্ষা করতে পারে।